লাগছে? হ্যাঁ খুব। আচ্ছা, আপনার সমস্যার কথা বলেন, কি হয়েছে আপনার? সমস্যা এই বেউলি লেগেছে যে কোনো ভাবে পাকাড়ে তুলেছি। আচ্ছা আচ্ছা, হাতের বেউলেই লেগেছে। হাত কি উঠাতে পারছেন? না, হাত উঠাতে খুব কষ্ট হয়েছে। হাত উঠিয়ে দেখান। লাগছে? হ্যাঁ, বা টান ধরে আছে। আচ্ছা, কতদিন ধরে সমস্যা আপনার? 15-20 দিন। 15-20 দিন। এর আগে হতো? এর আগে হলে ওই কাজ মাজ করতাম, ওই মলম টলম ব্যবহার করি। আচ্ছা, মলম টলম ব্যবহার করে থাকতেন তাই তো, আর কাজ করতেন? হ্যাঁ ঠিক আছে। হ্যাঁ লাগছে? হ্যাঁ খুব। হ্যাঁ হ্যাঁ লাগলি ওয়া করবা। আরে ঠিক আছে ঠিক আছে। মুখে আওয়াজ করবে লাগলে। হাতটা ছাড়ো, হাতটা নরম করো। লাগছে? হ্যাঁ, একটু গোল গোল যখন হয়ে যাচ্ছে তখন আর হ্যাঁ হ্যাঁ লাগছে। লাগছে খুব জোরে? হ্যাঁ, আর পুরো টান শিরা ছেড়ে যাবো তো কেমন হয়েছে। লাগছে? হ্যাঁ আওয়াজ করবে, এক্সপ্রেশন দেখ। হ্যাঁ ওখানে ওখানে এই যে, হ্যাঁ বাবারে, এই যে হ্যাঁ জান বেরিয়ে যাচ্ছে একদম। পাটা ছাড়েন। ব্যথা। ছেড়ে দিন, ছেড়ে দিন, হাত ছেড়ে দিন, আর নরম রাখেন। টানা শ্বাস নেবেন, ছাড়বেন, ছাড়েন, হাত আর শক্ত করছেন না। প্রত্যেকবার না, প্রত্যেকবার না, ছাড়েন। যা এগুলো তো ব্যথা। মেন সমস্যা ছিল কোন হাতে? এই বাঁতে। এইটা তো? আচ্ছা, ছাড়েন, হাত ওখানে রাখেন, দেখেন লাগছে? আর লাগছে? দেখেন, হ্যাঁ এবারে লাগছে এইটাই। এই দেখেন, সেই লাগা লাগছে? আর না হ্যাঁ, হ্যাঁ আচ্ছা, হাত উঠাতে পারছিলেন না, এখন উঠান, কোনো অসুবিধা নেই, হাত সরো। কোনো অসুবিধা নেই। উঠাতে পারছেন? হ্যাঁ পারছি। পারছেন? হ্যাঁ, তুমি না ধরলে এবারে উঠবে। হ্যাঁ ওঠান, উঠান, গুড, বাস। আর লাগছে না তো। লাগছে না তো? টান ধরছিল সে টান হ্যাঁ, সব কেটে গেছে? হ্যাঁ ওই যে তুই না পাইলে ওই যে ডাক্তার আসতো বাস। ভিজের আচ্ছা, কি বুঝছেন বলুন? লাগবে না। ভালো বুঝছি। তুমি তো ওষুধ খাইতে বাতার দিন ভালো বুঝছি। মানে ওষুধ লাগবে না। বলুন, আপনি ভিজের লাগবে কি বুঝছেন এখন? এখন খুব ভালো বুঝছি। হাত উঠছে আপনার? হ্যাঁ, হাত উঠছে। আপনি উঠছে? কোনো অসুবিধা হচ্ছে? না হ্যাঁ আর কোনো অসুবিধা হচ্ছে? না অসুবিধা হচ্ছে না। ঠিক আছে। তোমার ভালো